জীবনানন্দ দাশের কবিতা এই নিদ্রা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আমার জীবনে কোনো ঘুম নাই, মৎস্য নারীদের মাঝে সবচেয়ে রূপসী সে নাকি এই নিদ্রা। গায়ে তার ক্ষান্ত সমুদ্রের ঘ্রাণ, অবসাদ সুখ, চিন্তার পৃথিবী থেকে বিচ্ছিন্ন বিমুখ। প্রাণ তার এই দিন এই রাত্রি আসে যায়, বুঝিতে দেয় না তারে কোনো ধ্বনি ঘ্রাণ, কোনো ক্ষুধা, কোনো ইচ্ছা। পরীরা সোনার চুল হয় যাতে ম্লান, আমাদের পৃথিবীর পরীদের জানে না সে, শোনে না সে জীবনের লক্ষ্যমৃত নিঃশ্বাসের স্বর। তাহলে ঘুমোতো কবে সে শুধু সুন্দর, প্রশ্নহীন, অভিজ্ঞতাহীন দূর নক্ষত্রের মতো সুন্দর, অমর শুধু। দেবতারা করেনি বিখ্যাত ইহাদের, এদের অপার রূপ, শান্তি, সচ্ছলতা। তবুও জানিত যদি আমার জীবনের মুহূর্তের কথা, মানুষের জীবনের মুহূর্তের কথা। দেবতারা করেনি বিখ্যাত ইহাদের, দেবতারা করেনি বিখ্যাত নিজেদের। কোনো অভিজ্ঞতা নাই দেবতার। ঘুঘুদের সাদা ডানা, নীল রাত্রি, কমলা রঙের মেঘ, সমুদ্রের ফেনা রোদ, হরিণের বুকে বেদনার নীরব আঘাত। এরা প্রশ্ন করে না কো, ইহারা সুন্দর শান্ত জীবনের উদযাপনে সন্দেহের হাত ইহারা তোলে না কেউ আধারে আকাশে। ইহাদের দ্বিধা নাই, ব্যথা নাই, চোখে ঘুম আসে। শুনেছে কে ইহাদের মুখে কোনো অন্ধকার কথা? সকল সংকল্প চিন্তা রক্ত আনে, ব্যথা আনে। মানুষের জীবনের এই বিভৎসতা ইহাদের ছোঁয় না কো। ভুবনিক প্লেগের মতন সকল আচ্ছন্ন শান্ত স্নিগ্ধতারে নষ্ট করে ফেলিতেছে মানুষের মন। গোলাপি ধূসর মেঘে পশ্চিমের বিয়োগ সে দেখে নাকি? প্রজাপতি পাখি মেয়ে করে নাকি মানুষের জীবনের ব্যথা আহরণ? তবু এরা ব্যথা নয়, ইহারা আবৃত সব বিচিত্র নীরব অবিরল জাদুঘর। এরা এক, এরা রূপ, ঘুম, শান্তি, স্থির। এই মৃত পাখি, কীট, প্রজাপতি, রাঙা মেঘ, সাপের আধার মুখে ফড়িংয়ের জোনাকিন্নির, এইসব। আমি জানি একদিন আমিও এমন পতঙ্গের হৃদয়ের ব্যথা হব। সমুদ্রের ফেনা সাদা ফেনায় যেমন ভেঙে পড়ে, ব্যথা পায় মানুষের মন, তবুও রক্তাক্ত হয় কেন এক অন্য বেদনায়। কীট যাহা জানে না কো নদী, ফেনা, ঘাস, রোদ, শিশির, কুয়াশা, জ্যোৎস্না, অম্লান, হেলিওট্রোপ, হায়। এই সৃষ্টির জাদুঘরে রূপ তারা, শান্তি ছবি তাহারা ঘুমায়। সৃষ্টি তাই চায়, ভুলে যাব যেই স্বাদ সে সাহস এনেছিল মানুষের কেবল, যাহা শুধু গ্লানি হলো, কৃপা হলো, নক্ষত্রের ঘৃণা হলো, অন্য কোনো স্থল পেল না কো। শুনলেন কবি জীবনানন্দ দাশের কবিতা এই নিদ্রা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল।